দোলপূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হীনকালে বিনা করে আসি মণিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি, কহিল নারদমুনি নারায়ণীপতি। কহমাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাই কোথা স্থিতি, মর্দবাসী সদাতাই ভুগিছে দুর্গতি। শতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধাকষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে। বল বল বলদেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে শত মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরনারী দুঃখ পায় শোকের বিস্ময়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চলা আমার নাম কৃষের লাগিয়া, কারণ ইহার তপ শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্ছ্বাসী উচ্চভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়ন। দয়ামায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট পাছে হয় শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছে মর্তধামে সুখেরও কারণ। বৃথায় সুখিতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি সময়ও কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, বাক্যবান বর্ষে শত তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো শতা হয়ে শতান্তর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে সময় কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষাদের হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দিছে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রচনা তৃপ্তির হেতু অভক্ষভক্ষণ, তারি ফেলে নানাবাদী অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আকার, অচলা থাকা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেটা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর কয়ে হিষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়া মই তুমি না করিলে দয়া, পারে কি লোভিত নরতব পদছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মীদেবী ভাবে মনে মনে, ভুলকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণী প্রতি, কিরূপে হেরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলাকে হেতু দেবী স্থির করো মতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিত ত্রয়গণে, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমারও দয়া, দরিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিহিষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচরণে। অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হলো বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্নে 7 পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্য কিছুদিন পর। হিংসাদেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসে প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়কারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে দৃষ্টিতে তথা বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফল হয় এহেন ঘটন। অন্নাভাবে শীর্ণদেহ মলিন বদন, চলিতে শোকিতে নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইলা আপনি। সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বিদ্ধারে, কি জন্য এসেছ তুমি এঘোর কান্তারে। কাহারও তনয়া তুমি কাহারও ঘরণী, কি হেতু মলিন মুখ বিশদ বৌদিনী। বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখেরও কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পতিরে হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, শততা বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মীব্রত, অচিরে হইবে তব সুখ পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে, করিবে লক্ষ্মীর ব্রত হর্ষিত মনে। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শিরে এক গোটা। ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয় হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপর ত্রয়গণে সিঁদুর
দানিবে। যে রমণী পুজো করে প্রতি গুরুবারে হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীরও বরে। যেই গৃহ ব্রতকালে সব বামাগণ সর্বকার্য পরিহরি ব্রত দেয় মন, সেই গৃহে বাধারব হইয়া চলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌরমাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাসে থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখের হবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি লও ঘরে ঘরে, রাখিবে তন্দুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুঃসময় সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে গিয়ে করো ব্রতেরও প্রচার। করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্দান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মীদেবী হলো অদর্শন, হৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবীরও দর্শন। ব্রতের বিধান বিদ্যা বলিল সবারে, দেবীর সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মীব্রত, হিংসা দেশে ভাব হলো তিরোহিত। মিলিল একত্র পুনঃ ভাই 7 জন, মিলে সহ দরাসম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ অচিরে হলো শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধারও আলয়ে, উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানসও করিল। অতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করে যাহা পায় খাই দুইজনে। তাই নারী ভাবে মনে করিছে কামনা, নীরব পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে ত্রয়োলয়ে করে লক্ষ্মীব্রত, ভক্তিমতে সাথী নারী পুঁজি বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিন তনয়, দয়াবতী নারায়ণী হইলা সদয়। তনয় জন্মিন তার উজ্জ্বল আলয়, এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, ক্রমে প্রচলিত হলো অবন্তী নগরে। অবশেষে শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মহত্ব হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ বামনে, বামাগণ নিয়োজিত ব্রতেরও সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হলো আসি ব্রতেরও সময়। অনেক সম্পত্তি তার ভাই 5 জন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রত দেখি এলা করি সাধুর তনয়, বলে কি ব্রত হইতে কিবা ফলদায়। সদাকার বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পুজে ইহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকলে আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী নিবেদন, হেন বাক্য আমি না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ ধনচন, সপ্ততরী জলমাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভাতৃভাব হলো পৃথগণ্য, সোনার সংসারে তারা সকলেই বিপন্ন। সব ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, জঠর যারায় ঘরে দেশ দেশান্তরে। পড়িয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রুঝরে 2 নেত্রে কান্দে উবরায়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণা হৃদয়া লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তীপুরে করি ভিক্ষাচ্ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর, উপনীত হইল মাতা অবন্তীনগর। লক্ষ্মীব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তিভরে হয়ে এক মন, করিছে তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষমদেবী এতাসুর অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলা, সত্যস্বরূপিণী তুমি অগুমা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধীতি। সতী সাথী রমণী তুমি উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগত ঐশ্বর্যবশু তুমি ঐশ্বর্যদায়িনী। রাধ অধীশ সাথী দেবী তুমি রাশেশ্বরী, সকলের তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগরে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিবিধ মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিজ্য পুরে বেদেরও জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দ গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চম্পক বনে চম্পক ঐশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি সবিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মামালতী। কুন্দদন্তী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো শশীলা সতী কেতকী কাননে। তুমি মা কাদম্বমানি কাদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিন জনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগমা কমলে। দয়াময়ী ক্ষমঙ্কারী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদনাশিনী, দয়া করো এবে মোরে মাধব গৌরিণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধুর ব্রত কথা শুনে। ব্রতগন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প
করিয়া আসি নিজধাম। বধূগণ বলে সাধু লক্ষ্মীব্রত সার সবে মিলে কর হইয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তিমন্যে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইলা সদয়, নাসিল সাধুর ছিল যত বিঘ্ন ভয়। সাধুর কৃপায় তাই সম্পদ লবিল, দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হয় সাধুর অন্তর। মিলিল ভাতারা পুনঃ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বেরও মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর ব্রচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মর্তধামে ব্রতেরও প্রচার, মনে লেখো মর্তধামের লক্ষ্মীব্রত সার। এই ব্রত চেরামণি করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধর নিধন, ইহলোকে সুকন্তে স্বর্গেতে গমন। যেবা পড়ে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীরও বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি করে বরলাও যাহা চায় মন। সিঁথিতে সিঁদুর দাও সবে ত্রয় মিলে, উলুধ্বনি দাও সবে অল্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সুদাময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো হয়ে বেঁচে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মীমাতা বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগতমাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভগত বৎসল্যা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয় পদাসনা গোবর হারিণী। ভবরাতা তুমি মাতা শ্যামহারা দিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগৎ মাতা। দোর্গতি সাগরে পোড়া ডাকি তোমা আমি, তারাও তরণে মোরে চরণে নামামি। এত বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করে সর্বজন।